Hey, what's up good people, it's me Jishan and welcome to my YouTube channel viewers. তো আজকে আমি একটু বের হয়েছি বাইরে। আমার একটা ট্রাইপডের খুব দরকার, মোবাইল স্ট্যান্ড আমার ভিডিও বানানোর জন্য। সেই জন্য আমি আজকে একটু বাইরে বের হচ্ছি। আজকে দেখাবো তোমাদের আমি কোথা থেকে ট্রাইপড কিনবো এবং কত দাম এবং কোন দোকান থেকে। চলো। চারটা বাজে, অনেক রৌদ্র। আমি যেই দিকটা যাচ্ছি ওই দিকটা অনেক রৌদ্র। এই যে ভিউয়ার্স, নিয়ে নিয়েছি ট্রাইপড। এটা রেট হচ্ছে গিয়ে সৌদিয়ান 40 রিয়াল সৌদি রিয়ালে। মোটামুটি ভালো মানের একটা ট্রাইপড। তো আমাকে এখন জলদি যেতে হবে, কারণ 5টা বাজতে আর মাত্র 20 মিনিট বাকি আছে। কারণ 5টার পর থেকে লকডাউন শুরু হয়ে যাবে। আর এই লকডাউনের মধ্যে যদি পুলিশের কাছে ধরা খাই তাহলে 10,000 রিয়াল জরিমানা এবং 1 মাসের জেল। তো অনেকেই তাড়াতাড়ি করে মুভ করতেছে, কারণ টাইম শেষ। আমাকে জলদি যেতে হবে, না হলে সমস্যা। এখন প্রায় 4:30টার মতো বাজে, কিন্তু এত রৌদ্র, বাইরে থাকাই যাচ্ছে না। প্রচুর রৌদ্র, তাপমাত্রা এখন মিনিমাম 40 ডিগ্রি আছে। বাইরে এতটা রৌদ্র যে 10 মিনিট আমি মুভ করছি, তাতে আমার অবস্থা খারাপ। পুরো একদম ঘামে গেছে পুরো শরীর। স্যানিটাইজ করে নিই। এখন এটা আমি আনবক্স করবো। আমি অবশ্য জানি না, কখনো আগে আনবক্স করি না ট্রাইপড, তো ফার্স্ট টাইম ট্রাই করছি। এটা হচ্ছে রিমোট, এর সাহায্যে ভিডিও স্টার এবং ফটো ক্যাপচার করা যায়। রিমোট এটা হচ্ছে মাউন্টটা এখানে লাগাতে হবে। এটা
1020 মিলিমিটার, 1020 মিলিমিটার। এবং এটা সৌদি রিয়ালে হচ্ছে গিয়ে 40 রিয়াল রেট, 40 রিয়াল। তো ভিউয়ার্স, রাইট নাও আমি আমার ট্রাইপডটা সেট করে ফেলেছি। আমার ট্রাইপডে আমার মোবাইলের সাথে ট্রাইপডটা এখন সেট আছে। তো এখন একটু ভিডিওগুলো প্রফেশনাল লাগছে। প্রফেশনাল ভিডিওর জন্য একটা ট্রাইপড খুবই দরকার, যার জন্য আমার কেনা। এটা তোমরাও কিনতে পারো খুবই সাশ্রয়ী মূল্যে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো এখন থেকে যতগুলো ভিডিও আমি বানাবো সব এই ট্রাইপড দিয়ে বানাবো। তো ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং আমার ভিডিওটা আমার সাথে থাকো।